এটা ওই গর্তটার মধ্যে কিছু হয়নি, এখনো লাগেনি। লাগ উঠাই দিচ্ছে। গাড়ি উল্টে গেল। কিন্তু আসলে তো তা না। চাকা তো আরেকটু এদিকে আসবে। আস্তে করে আসো, আসো, চলে আসো, চলে আসো। ওকে ওকে, সমস্যা নেই, যাও। আসসালামু আলাইকুম। যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত পর্বে একটা অফরোডিং এর ট্রেল থেকে বিদায় নিয়েছিলাম, আর এখন দুপুরের খাবার খাওয়ার জন্য একটা সুপার শপে এসেছি। খাবার কিনে সুপার শপের ওভেনে গরম করে গাড়িতে নিয়ে এসেছি। খাবার শেষ করে আমরা অফরোডিং এর ট্রেলে চলে এলাম। মাটির রাস্তা, এই রাস্তাটাও একসময় মূলত সাধারণ রাস্তায় ছিল, কিন্তু কালের বিবর্তনে প্রিফেকচারাল গভর্নমেন্ট থেকে এই রাস্তাটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে। তো এতে করে এখন যেটা হয়েছে যে এটা একটা অফরোডিং ট্রেল হিসেবে খুবই জনপ্রিয়। সাধারণত এখানে ছুটির দিনে অনেকেই আসে অফরোডিং করতে, কিন্তু আমাদের যেহেতু অফিস ছুটি চলছে তাই আমরা মঙ্গলবারে এসেছি, আর এই কারণে এখানে আজকে কাউকে দেখা যাচ্ছে না। তো এটা একদিক দিয়ে সুবিধা, আমাদের নিজেদের মতো করে সময় নিয়ে উপভোগ করছি। অফরোডিং করার সময় একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গাড়ির স্পিড বেশি রাখা যাবে না। খুব বেশি হলে 10-20 কিলোমিটার, এর চেয়ে বেশি করা যাবে না, তাহলে গাড়ির ক্ষতি হতে পারে, আর গাড়ির ক্ষতির বিষয়টাও মাথায় রাখতে হয়। আরেকটা সমস্যা হচ্ছে গাড়ির স্পিড বেশি থাকলে অনেক সময় নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনাও থাকে, তো এই কারণে গাড়ির স্পিডটা কম থাকাই ভালো। এবং আরেকটা বিষয় হচ্ছে গাড়ির গিয়ারের বিষয়টা। সুজুকি জিমনি গাড়ির 4 হুইল ড্রাইভ হলেও এখানে দুইটা মোড আছে, একটা হচ্ছে 4 হাই আর একটা হচ্ছে 4 লো। যেহেতু আমরা এখন পাহাড়ের উপরে উঠছি তাই 4 হাইটা ব্যবহার করছি। একান্ত যখন গাড়ি 4 হাইতে উঠতে পারবে না তখন আমরা 4L মোডে যাব, আর সেটা হয়তো বা 2 থেকে 3 বার হতে পারে, খুব বেশি না, কারণ এটা যখন খুবই চ্যালেঞ্জিং হয় তখন শুধু ব্যবহার করা হয়। সাধারণত আমরা সবই 4H ব্যবহার করছি। অফরোডিং এর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা গ্রুপে করা উচিত, কারণ 2-3টা গাড়ি সঙ্গে থাকলে এটা বেশি সেফ। আরেকটা বিষয় হচ্ছে গাড়ি যদি কখনো আটকে যায় তাহলে গাড়িকে তোলার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে রাখা উচিত। গাড়িকে তোলার জন্য আমরা নিয়ে এসেছি টো রোপ। এটা আমরা নিয়ে এসেছি।
রোদ, নিচে শহর দেখা যাচ্ছে। সেটাই, দেখো ইউকি কত মজা করছে। দেখছো? খাওয়া দাওয়া হয়েছে একটু। এটা কি সামনে? বিভিন্ন জায়গায় কোয়ারেতে মাছ মানে কি? নষ্ট হয়ে গেছে। যে উঁচু নিচু তো। সামনে অনেক বড় গর্ত, এখানে আমরা প্রথমে 4H দিয়ে চেষ্টা করব। ওই দিক দিয়ে দাও। হুম, করছি। যাও, এখনো লাগেনি। 4H দিয়ে চেষ্টা করতে গিয়ে যেটা হচ্ছে, সামনের চাকাটা স্লিপ করছে। দেখো দেখি। তো নাও। এখানে আমরা 2-3 বার চেষ্টা করেছি, কিন্তু 4L 4H কোনোটাই কাজ হচ্ছে না, তাই আরেকটু ঘুরিয়ে ডান দিক দিয়ে ওঠার চেষ্টা করছি। না মানে ওই পেছনের দিক, এদিকে কাটতে হবে। ঠিক আছে, বেশি পিছে যেও না, ওখানে অনেক বড় গর্ত। হুম, ঠিক আছে, আসো। হ্যাঁ, আসো। হুম, ওকে, ঠিক আছে। লাগেনি, চাকা সোজা করো, চাকা বাঁকা হইছে। হুম, ঠিক আছে, আসো। আরেকটু এদিক চাপো। হ্যাঁ, ওকে। না না, দিক যাও, যাও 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 যাও। হুম, ওইদিকে উঠবে, দাঁড়াও। হ্যাঁ, উঠবে। আউ! উঠতে পারছে না কেন? হুম, এবার আসো দেখি। আস্তে আস্তে। যাও যাও যাও, আরেকটু যাও। এখন ঘোরাতে পারবা? যাও, আস্তে আস্তে আসো, আস্তে করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে আস্তে করে যাও। এদিক যাও, এদিক এদিক। হ্যাঁ, হয়েছে।
তুমি খেয়াল রাখো, চাকাটা খেয়াল রাখো, তাহলেই হবে। যাও। আছে না ফাঁকা? আছে। প্রথম গর্তটাই অনেক বড় ছিল, সেটা পার হতে আমাদের অনেক সময় লেগেছে। জানি না সামনে আরো কিরকম আছে। এসব কাজে আমার একটু বেশি ভয়, আবার মজাও লাগছে, কারণ কিউরিসিটি অনেক বেশি। না জানি সামনে আরো কত বড় গর্ত আছে বা রাস্তা ভাঙা না কিরকম, সেটা দেখারও ইচ্ছে। এক চাকা ডুবে যাচ্ছে, এক চাকা উপরে উঠে যাচ্ছে। ভয় লাগে না? আমি তো এর থেকেও ডেঞ্জারাস জায়গায় চালাচ্ছি। গহীন জঙ্গলের মধ্যে, যেখানে কেউ আসে না। দেখো খুবই রিস্কি, এদিকেই চাপো, আমার দিকে ঠিক আছে। অনেক গর্ত, আমার দিকে চাপো, আমার দিকে চাপো, আমার দিকে চাপো, অনেক ফাঁকা। সমস্যা নেই, দাঁড়াও। আমি এই পাশে তো দেখতে পাচ্ছি আমার স্পেস। এই গাড়ি তো অনেক চাপা না, কি বলে, অনেক চড়া না তো। একটু পর পর এরকম বড় বড় গর্ত কেন? মেইনটেইন না তো, পানি যেয়ে যে গর্ত হয়ে গেছে। এককালে তো মনে হয় পিচ ছিল, দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ভয় লাগছে দেখে। দেখো পর্যবেক্ষণ শেষ। এখন তো বুঝবো না, কাছে যেতে হবে। আসো একটু করে। তো জোরে দিলে প্লাস্টিকটা লাগলে। ফাঁকা বেশি নাই, একটু ফাঁকা। কিছু হয়নি, গাড়ি তো টকবক করতেছে।
মাটিতে নিচে। হ্যাঁ হ্যাঁ, গর্তের ভেতরে। আবার কেন এত দূরে যাচ্ছ? কত কি মাথার মধ্যে কাজ করে। যেগুলোতে বেশি রিস্কি সেখানে ইউকিকে গাড়ি থেকে বের করে নিচ্ছি। একটু আগে অনেক রিস্কি ছিল তাই ইউকিকে বের করে নিয়েছিলাম আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, আরো চাপ পড়ছে আর কি, ওই চাপে উঠে গেছে গাড়ি। তো তোমার ভয় লাগেনি? ওঠো, লাইভ অনেক ইচ্ছে হবে না, যাও। নামবো এখন? যাও। ওইটাতে কি করবা? উপর দিয়ে যাবা? না না, বাম দিকে চলে যাবো। যাও, ওঠো। হ্যাঁ ঠিক আছে, ওই পাশে আসতে যাও। আরেকটা দাও, এই যে বড়টা। এই বড়টা দিলে হয় না? এটা নিচ দিয়ে একটু বের হয়ে থাকবে। যাও। মনে হচ্ছে। ঠিক আছে, যাও। ওকে, চলে গেছে, যাও। রাস্তাটা একটু বেশি খারাপ ছিল। মানে এটাই মজা, যত ডিফিকাল্ট তত মজা। আমি ওইভাবেই পার হলাম। আমি এটার মানে এগুলোর অনেক ভিডিও দেখছি তো, কয়েকদিন ধরে তো রিসার্চ করছি, নাহলে এত কনফিডেন্টলি আসা কি সম্ভব? তুমি যে অফরোডিং এ গিয়েছিলা সেটা কেমন ছিল? সেটা তো এরকম, এটা ভেরি ডিফারেন্ট। এটা ফার্মের মুরগির মতো। তাহলে তো তুমি এটাই ফার্স্ট আমাদের সাথে। এটা না রিয়েল। তাহলে আমি কেন তখন ক্যামেরাটা দিলাম না? দাঁড়াও, এখানে কি অবস্থা? ওদিক দিয়ে চাপা যাও। রেলিং আছে, এই আছে, ওখানে তো রেলিংও নাই, কিচ্ছু নাই, ওখানে তো একটা লিটারালি। আমি তো লিটারালি ভাবছি যে আমার এখন ফেরত যাও। ও যাবার সম্ভব। আম্মু, তুমি ওতে মধ্যে পাচ্ছ? One, two, three. এটা ওই গর্তটার মধ্যে দিয়ে দাও দেখি। কি মজা পাচ্ছে দেখো। পিছলাই গেল তো। যাও, এবার তুমি আগে কাছে এসো।
তুমি হেঁটে এসে কি দেখছো? দেখছি যে এটা উল্টায় যাবে না। এবার গাড়ি আসবে কি? ওয়াও, কি ভারী পাথর! মা গো মা, কি ভারী! চোখা হয়ে থাকলো ওই মাথা বাবা। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি যেন পার হয়ে যায়। চলে আসো, চলে আসো, চলে আসো, উঠে যাবে। চলে আসো, চলে আসো। ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে, চলে আসো। ঠিক আছে, চলে আসো। কোথায় স্পেস? অনেক, এক হাত। চলে আসো, চলে আসো। হ্যাঁ, চলে আসো, চলে আসো। ওকে। কষ্ট সার্থক। ওকে, এই এটা তো ইজিলি চলে যাবে না, কোনো কাহিনী নেই। আরো যাবে, আরো যাবে, আরো। ওকে, চলে আসো। আজকের অফরোডিং এখান থেকেই শেষ করছি। আর যারা অফরোডিং করেছেন বা করার ইচ্ছে আছে তারা কিছুটা হলেও এখান থেকে ধারণা পেয়ে যাবেন। আর আশা করি আমার ব্লগটাও ভালো লেগেছে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে দেখা হবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।